नमस्कार बंधुरा, सन्दीप गांगुली यूट्यूब चैनल अपना सबा के स्वागत जाना। बंधुरा आज के जो विषय आलोचना करब, जरा जरा माध्यमिक पास करा जरा एच एस पास करा ग्रेजुएशन पास कर तर अर्थनैतिक अवस्था खूब दुरबल। से हीजे माननीय मुख्यमंत्री ममता बंदोपाध्याय एक स्कलारशिप प्रकल्प चालू कर नाम हे नवान्न स्कलारशिप। ठीक है, तो ये क्यों फर्म फिल आप करबें और कारा कारा फर्म फिल आप करते पर कत टा पैसा देा स्कलारशिपर ता आज के सब विस्तार अपने जानो। तो भिडियो प्रथम के शेष पर्यंत अवश्य देखें और चैनल नतून हो चैनल अवश्य सबसक्राइब कर और पास बेल आइकन टीपे नोटिफिकेशन ऑन कर रखबें। तो बंधुरा नवान्न स्कलारशिपट शुधुमात्र जरा माध्यमिक पास कर एच एस पास कर जरा कलेज पास कर ठीक है ता एक बृत्ति मैं एक मोटा टाका पाए जो है तुम्हार मैं 10,000 टाका पैसा देवा है और ये कारा कारा मैं कारा कारा एक जो योग्य से अपन आगे आज के सब विस्तार जान दीची। ठीक है, और फर्म फिल आप कर कथाए जमा दीते हैं कार कार सही लागे ठीक है की डकुमेंट्स लागे से विस्तार जान दीजिए। देखो बंधु स्कलारशिप जो जरा 2020 जरा मैं जरा परीक्षार्थी जरा पास कर भलो नम्बर तुले और जरा एच एस ए भलो नम्बर तुले पास कर जरा ग्रेजुएशन पास करते चले तरह जो स्कलारशिपट एने नवान्न स्कलारशिप। देखो बंधु नवान्न स्कलारशिप कारा कारा एलिज देखो ये हे चीफ मिनिस्टर रिलीफ मैं जरा ममता बंदोपाध्याय चीफ मिनिस्टर जो आए से 10,000 टाका पैसा देा है। ठीक है, अमाउंट 10,000 टाका पर ईयर ऑन करंट कोर्स। ठीक है, 2020 जरा पास कर ठीक है तादेर जुन्नो देखो बंधुरा तादेर जुन्नो माध्यमिक स्टूडेंट ठीक है जरा 11 और 12 एंड यूनिवर्सिटी स्टूडेंट कैन अल्सो अप्लाई फॉर चीफ मिनिस्टर फंड नवान्न स्कलारशिप 2020। मैं एखान थेके उल्लेख करा हयेछे जे जरा माध्यमिक पास स्टूडेंट एवं जरा हू आर कारेंटली स्टाडिंग क्लास 11, 12 कॉलेज यूनिवर्सिटी स्टूडेंट कैन अल्सो अप्लाई चीफ मिनिस्टर रिलीफ फंड मैं तरा फर्मुला फिल आप करते पर। ठीक है, हमें देखिए दिलम। ठीक है, तो ये फर्म आपके ऑफलाइन फर्म फिल आप करते हैं। ठीक है, ये एखो ऑनलाइन है नहीं। ठीक है, तो ये एखो ऑफलाइन चलते। ठीक है, तो जरा हाएस्ट क्वालिफिकेशन देखो बंधुरा एच एस मैं अंडार ग्रेजुएशन ऑनार्स पीजी मेडिकल इंजिनियरिंग नार्स पैरामेडिकल डिप्लोमा पीजी तारा किन्तु एटार जो फर्म फिल आप करते पारबे ताराओ किन्तु एटार जो किन्तु ग्रहणजोग्य। ठीक है, हमें तो आरेकबार रिपीट कर बोले एच एस यूजी माध्यमिक ऑनार्स मेडिकल इंजिनियरिंग नार्सिंग पैरामेडिकल डिप्लोमा पीजी। ठीक है, देखो एवे जरा पार्सेंटेज जरा यटार जो अपना कत पार्सेंटेज पे देखो बंधुरा प्रथम जो देवा आज हमें एक हाइलाइट कर एक देखिए दीची। ठीक है, देखो बंधुरा प्रथम जो देवा आज जो 65% मार्क्स इन माध्यमिक। ठीक है, माध्यमिके किन्तु आपनार अवश्य माध्यमिक एवं फर एच एस लेवल आपनार मिनिमाम आपके 65% किन्तु अवश्य पे। ठीक है, और एच एस एग्जामिनेशन मिनिमाम 60% एंड 55% ऑनार्स सबजेक्ट पीजी लेवल मैं आपके अवश्य किन्तु 55% किन्तु ऑनार्स पेपारे पे। ठीक है, एच एस ए किन्तु 65 माध्यमिक 65 एच एस ए 60 और ऑनार्स लेवेले आपनी जखन ग्रेजुएशन पास करबेन तखन किन्तु आपनाके 55 दिते हबे। ठीक है, मैं 55% पे। ठीक है, एवं बंधुरा एटार जो की डकुमेंट्स लागे अपना एक भलोक विस्तार जान दीजिए। ठीक है, किन्तु देखो बंधुरा एखे किन्तु मैं जरा 75% किन्तु जरा पे ताराओ किन्तु मैं एक धाप किन्तु एगिए जाए। ठीक है, माध्यमिके 60% ठीक है बाट जरा 75% तारा किन्तु मैं एक धाप किन्तु एगिए जाए। ठीक है, देखो बंधुरा एनुअल फैमिली इनकाम देखो बार्षरिक किन्तु अपना 60,000 टाका पैसा नीचे होते हैं। ठीक है, तब किन्तु अपनारा अप्लाई करते पारें जरा 60,000 टाका नीचे जरा जो आछे तारा किन्तु आरेकटा आछे सेटा स्वामी विवेकानंद स्कलारशिप। ठीक है, ओटा किन्तु अपनारा नवान्न जदि करें ताहले किन्तु अपना स्वामी विवेकानंद करते पारबेन ना। स्वामी विवेकानंद करें तो नवान्न करते हैं। तो जाओ हम जो विषय आलोचना कर 60,000 टाका पैसा क्योंकि अपनी नवान्न के 60,000 टाका नीचे जो अपना बार्षरिक इनकाम है ता क्यों एटार जो अप्लाई करते। ठीक है, बेसि हमें क्योंकि अप्लाई करते पर। ठीक है, तो एबार देखो बंधुरा कि डकुमेंट्स लागजे प्रथमत आपनारा जावतीय डकुमेंट्स हमें डकुमेंट्सगुलो एकबार आपनाके जानिए दिच्छि। ठीक है, डकुमेंट्सगुलो कि डकुमेंट्स लागजे। ठीक है, देखो बंधुरा प्रथमत मार्कशीट अफ अल प्रिभियस एक्सामिनेशन पास अवश्य किन्तु आपनार समस्त आगे प्रिभियस इयारे जो पास करेछेन सेगुलो किन्तु अवश्य किन्तु आपनार डकुमेंट्स लागबे। ठीक है,
তারপর দেখুন বন্ধুরা, দেওয়া আছে যে মান্থলি ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট ফর এনি ওয়ান নমিনেটেড উইদিন আর ডিএম এসডিও বিডিও, ঠিক আছে, গ্রুপ এ, মানে গ্রুপ এ গভর্নমেন্ট অফিসার, ঠিক আছে, জয়েন্ট বিডিও এক্সিকিউটিভ অফিসার, মিউনিসিপ্যাল পার্টি ডেপুটি, মানে যারা আপনি বলতে চাই আপনার যে ইনকাম সার্টিফিকেটে যেটা আপনি দিচ্ছেন সেটা কিন্তু অবশ্যই ডিএম বা এসডিও বা বিডিও লেভেল কোনো হাই র্যাঙ্ক অফিসারকে দিয়ে কিন্তু অবশ্যই কিন্তু আপনি ওই ইনকাম ইনকাম সার্টিফিকেট কিন্তু তুলবেন, ঠিক আছে। কিন্তু পঞ্চায়েত লেভেলে যে আছে তার সাথে কিন্তু ইনকাম সার্টিফিকেট দিলে কিন্তু ফর্মটা বাতিল হয়ে যাবে। তারপরে বন্ধুরা, কপি অফ রেকমেন্ডেশন ফ্রম পিএম এমপি এমএলএ চিফ মিনিস্টার লেভেল মান্থলি ইনকাম, ঠিক আছে। বন্ধুরা যেটা বলতে চাইছিলাম যে আপনার যে একটা কিন্তু এমপি এমএলএ যে ফর্ম থাকে ওটার মধ্যে নম্বর মধ্যে সেটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, এমপি এমএলএকে দিয়ে আপনার কিন্তু রেকমেন্ডেশন করতে হবে। আমি একটু হাইলাইট করে আপনার দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা এই লাইনটা, ঠিক আছে, এটা কিন্তু অবশ্যই এমপি এমএলএ দিকে আপনার সই করতে হবে, ঠিক আছে। তারপর দেখুন বন্ধুরা, সেলফ ডিক্লারেশন অফ দ্য স্টুডেন্ট আন্ডার হিস হার সিগনেচার রেকর্ডিং নবান্ন, ঠিক আছে, প্রেজেন্ট কোর্স স্টাডি মেনশন ইয়ার, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি যেটা বলতে চাইছিলাম এখানে কিন্তু সেলফ ডিক্লারেশন বলে যে অপশানটা আছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের ভালোভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর লাগবে, ঠিক আছে, ব্যাংকের পাসবই, আইএফসি কোড, ব্রাঞ্চ কোড, আপনার ব্রাঞ্চ নেম, ঠিক আছে, ব্যাংকের অ্যাকাউন্ট যাবতীয় তথ্য কিন্তু এইখানে কিন্তু লাগবে। দেখুন এই যে এই জায়গাটা দেওয়া আছে। তারপর দেখুন বন্ধু, ফটোকপি অফ, ঠিক আছে, ফটোকপি অফ ইনস্টিটিউশন অফ অ্যাডমিশন ফ্রি বুক, ঠিক আছে, এটা কিন্তু অবশ্যই অ্যাডমিশন ফ্রি যে থাকে সেটা দিবেন, বইটা থাকে সেটা দিবেন, এবং ফটোকপি ইনস্টিটিউশনের যে থাকে এটা দিবেন, ঠিক আছে, ওই স্কুলে যে বৃদ্ধি পেয়ে যাবেন। যাই হোক, কন্ট্যাক্ট মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার কিন্তু কন্ট্যাক্ট করার জন্য মোবাইল নাম্বার কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে। এবার বন্ধুরা দেখুন, এখানে আমি আরেকবার যেটা দেওয়া আছে সেটা আমি আরেকবার আপনাদের জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই এই পিডিএফটা কিন্তু আপনাদের ডেসক্রিপশন বক্সে থাকবে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আন্ত তহবিলে প্রতি বছর ছাত্রছাত্রীর জন্য স্কলারশিপ প্রদান করে থাকে এবং এই বছর সমস্ত ছাত্রী মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অথবা কলেজ পরীক্ষায় পাস করতে পরবর্তী ক্লাসে ভর্তি হয়েছেন তারাই মুখ্যমন্ত্রী নবান্ন আবেদন করছে, ঠিক আছে। বন্ধুরা যেটা বলেছিলাম যে মাধ্যমিক কিন্তু অবশ্যই 65%, ঠিক আছে, এবং উচ্চ মাধ্যমিক 60% এবং কলেজে কিন্তু 55% আবেদনকারী দুর্মত দেওয়া আছে। বার্ষিক আয় কিন্তু 60,000 টাকার নিচে কম হতে হবে, ঠিক আছে, তবে তার আবেদন করতে পারবেন। এবং আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গে একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। যে সমস্ত ছাত্রছাত্রী আগের থেকেই কোনো সরকারি বা বেসরকারি সংস্থা থেকে স্কলারশিপ পাচ্ছে তারা স্কলারশিপ যোগ্য নন। বুঝতে পারেন যে কী বলতে চাইছি, যে আবেদন আপনারা যদি কোনো অন্যান্য কোনো কোম্পানি থেকে যদি পাচ্ছেন তাহলে কিন্তু অন্যান্য জায়গাতে কোনো স্কলারশিপ ফেসিলিটির জন্য আবেদন করতে পারবেন। তো প্রয়োজনীয় কাগজপত্র ধরুন অ্যাপ্লিকেশন ফর্ম, এমএলএ রেকমেন্ডেশন কপি, সেলফ ডিক্লারেশন, শেষ পরীক্ষা মার্কশিট, বর্তমান কোর্সের রসিদ, ঠিক আছে। দেখুন বন্ধুরা একটু দেখে নিন, ঠিক আছে, এটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তবে যে কোনো এক ক্যাটাগরির গেজেট অফিসারকে কিন্তু বার্ষিক আয় সার্টিফিকেট লাগবে এবং এন্ট্রান্স পরীক্ষার র্যাঙ্ক কার্ড যদি থাকে, এন্ট্রান্স পরীক্ষা দিচ্ছেন তার র্যাঙ্ক কার্ডটা কিন্তু অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। তারপর বন্ধুরা কাগজ দেওয়ার পর ফর্মটি নিম্নলিখিত অফিসে গিয়ে জমা দিতে হবে, ঠিক আছে। আপনাদের যে বিডিও বা এসডিও অফিস বা আপনাদের যে আছে সেখানে কিন্তু ফর্মটা জমা দিতে হবে। ছাত্রছাত্রীরা কেবলমাত্র অংশ নিজে অভিভাবক ফর্মটি জমা দিতে পারেন। ছাত্রছাত্রী ইতিমধ্যে পাঠানো নামে যাচ্ছে পশ্চিমবঙ্গ তারিখ নেই, ছাত্র এখন পর্যন্ত তারিখ ফর্ম কী হতে পারে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে সেই বিজ্ঞপ্তিটা আমি আপনারা দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই ফর্মটা কিন্তু যখন ডাউনলোড হবে তখন আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা এটা হচ্ছে ফর্ম, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ফর্ম, দেখুন এটা নবান্ন ফর্ম, ঠিক আছে। তো এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে, ফর্মটা অফলাইনে ফর্ম ফিল আপ করতে যদি কোনো অসুবিধা হয় তো আমাকে কমান্ড বক্সে কমান্ড করবেন, ঠিক আছে, আমি কিন্তু অবশ্যই কিন্তু আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো কমান্ড বক্সে অবশ্যই কমান্ড করবেন, ঠিক আছে। তো যদি না পারেন জানাবেন, ঠিক আছে। তা আমি একবার লাস্টে কিন্তু যাওয়ার আগে কিন্তু আপনাদের বলে দিই, ঠিক আছে, 9 মিনিটে ভিডিও হয়ে গেল, ঠিক আছে। দেখুন প্রথমে দেওয়া আছে নেম, তারপর দেখুন গার্জেন নেম, তারপর ডেট অফ বার্থ, তারপর রিলিজিয়ান, তারপর জেন্ডার, তারপর সাবকাস্ট, পারমানেন্ট অ্যাড্রেস, ডিস্ট্রিক্ট, পিন নম্বর, মোবাইল নম্বর, ইমেল আইডি, এখানে আপনার যাবতীয় এক্সাম কত পেয়েছেন, কত গ্রেড পেয়েছেন, ঠিক আছে, কোর্স নেম, এখন বর্তমানে কী করছেন, কোর্স টিউশন, আর সায়েন্স, আর্টস, কমার্স, যে ইনস্টিটিউশন লেখাপড়া করছেন, ইনস্টিটিউশন অ্যাড্রেস, ব্যাঙ্ক ডিটেলস, ব্যাঙ্ক নাম্বার, ঠিক আছে, তারপর সেলফ ডিক্লারেশন, তারপর বন্ধুরা এখানে এমএলএর ইয়া লাগবে, ঠিক আছে। তো এই হচ্ছে ফর্মটা, ঠিক আছে, ফর্মটা ফিল আপ করা খুবই সোজা। ফর্মটা আরও যদি কোনো অসুবিধা কমান্ড বক্সে কমান্ড করবেন, আমি আপনাদের প্রত্যেকটা জিনিস কিন্তু স্টেপ বাই স্টেপ দিয়ে দেবো। আর যদি এটার জন্য কোনো নতুন কোনো ভিডিও যদি চাইছেন তো নতুন কোনো একটা ভিডিও কিন্তু আমি এটার থেকে একটা তৈরি করে দেবো। তো বন্ধুরা
তো ভিডিওটি এখন ছিল, পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও দেখা হবে বন্ধুরা। তো তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।